নমস্কার বন্ধুরা, আজকে আমরা ওভেনে রান্না করব। আজকে আমরা বানাবো চিকেন কেবাব। চলুন দেখে নিই কীভাবে বানাতে হয়। এখানে আমরা পেস্ট বানানোর জন্য নিয়ে নিয়েছি লঙ্কা, রসুন, আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। আর নিয়ে নিয়েছি লেবু, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, দই, আর নিয়ে নিয়েছি সর্ষের তেল। এই সমস্ত উপকরণগুলো একসাথে বেটে পেস্ট করে রেখেছি আমরা। আর নিয়ে নিয়েছি চিকেন, বাটার, গোলমরিচ, ভিনিগার। প্রথমেই আমরা একটা পাত্রে 700 গ্রাম মতন চিকেন পিস নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব আমরা হাফ টেবিল স্পুন লবণ, আর দিয়ে দেব 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমরা 2 টেবিল স্পুন ভিনিগার, দিয়ে খুব ভালো করে আমরা মাখিয়ে নেব। এখানে আমরা চিকেনের লেগ পিস নিয়েছি। আপনাদের কাছে যে কোনো পোরশন থাকলে সেটাকে নিয়েই আপনারা চিকেন কাবাব বানাতে পারেন। সেটার জন্য লেগ পিসই হতে হবে এমন কোনো কথা নেই। যে কোনো পোরশন যদি চিকেনের থাকে সেটাকেই ব্যবহার করতে পারেন বাড়িতে। পর আমরা চিকেনটা ম্যারিনেট হওয়ার জন্য 30 মিনিটের জন্য রেখে দেব। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 30 মিনিট। 30 মিনিট পরে চিকেনের বোলটা নিয়ে এর মধ্যে আমরা যে মশলা পেস্ট করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেব। উপকরণগুলো সব কত পরিমাণ দিতে হবে সেটা সম্পূর্ণ লেখা রয়েছে, আপনারা সেই আন্দাজেই মশলাগুলো ব্যবহার করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি 2 ইঞ্চি আদা, 10টা রসুনের কোয়া, 6টা কাঁচা লঙ্কা, একটা লেবুর জুস, 2 টিস্পুন ধনে গুঁড়ো, আর 1.5 টিস্পুন জিরে গুঁড়ো। আর নিয়ে নিয়েছি 3 থেকে 4 টেবিল স্পুন দই, 1.5 টেবিল স্পুন কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 টিস্পুন হলুদ, 4 টেবিল স্পুন সর্ষের তেল। এরপর আমরা ফের 30 মিনিটের জন্য চিকেনটা ম্যারিনেট করতে দিয়ে দেব। এবারে আমরা ওভেনটা অন করে নেব। ওভেনে যদি আমাদের ট্র্যাডিশনাল কনভেকশন মোড থাকে তাহলে আমরা ট্র্যাডিশনাল কনভেকশন মোডে দিয়ে দেব, আর টেম্পারেচার আমরা সিলেক্ট করব 200 ডিগ্রিতে। আমরা কুকিং টাইম সিলেক্ট করব 30 থেকে 45 মিনিট পর্যন্ত। সমস্ত অপশানগুলো সঠিকভাবে সিলেক্ট করার পরে আমাদেরকে ট্রে ভেতরে দেওয়ার জন্য অপশান দেবে, তখন আমরা ট্রেটা ভেতরে দিয়ে দেব চিকেন সমেত। তার আগে চিকেনটা আমরা ট্রেতে ভালো করে সাজিয়ে নেব। এখানে আমি এখন টাইমটা সেট করছি। টাইম সিলেক্ট করার পরে এবারে আমি স্টার্ট অপশান টিপে দেব। স্টার্ট করলেই এবারে ওভেন দেখাবে আমাকে ট্রে ঢোকানোর জন্য। এবারে আমি ট্রেটা ঢুকিয়ে দেবো ওভেনের ভেতরে। চিকেনের পিসগুলো আমরা ডাইরেক্ট ট্রের ওপর রাখবো না, একটা গ্রিল টাইপের ট্রে নিয়ে নেব ট্রের ওপরে, তার উপরে চিকেনের পিসগুলো সাজিয়ে নেব। তারপরে আমরা চিকেনের ট্রেটা ওভেনের ভেতর দিয়ে ওভেনটা আমরা স্টার্ট করে দেব। প্রথম 15 মিনিট আমরা 200 ডিগ্রি টেম্পারেচারে চিকেনটা কুক করার পরে তারপরে আমরা টেম্পারেচারটা কমিয়ে দেব 180 ডিগ্রিতে। 180 ডিগ্রি টেম্পারেচার করার ঠিক 10 মিনিট পরে আমরা ওভেনটা খুলব। খুলে চিকেনের পিসগুলোকে আমরা উল্টে দেব, কারণ বোথ সাইডেই কুক হওয়াটা খুব জরুরি। সেই জন্যে আমরা চিকেনের পিসগুলো উল্টে দেব কোনো ফোক কিংবা চামচের সাহায্যে কিংবা টঙের সাহায্যে। চিকেন পিসগুলো উল্টে দেওয়ার পরে ফের আমরা 5-7 মিনিট কুক করে নেব। 5-7 মিনিট পরে আমরা বাটার নিয়ে নেব একটা বাটিতে মেল্ট করে, আর তারপরে একটা ব্রাশের সাহায্যে চিকেনের পিসগুলোর ওপরে বাটার গ্রিস করে দেব।
এখানে আমরা বাটারটা গ্রিস করছি, তার কারণটা হলো তাহলে চিকেনটা সফট থাকবে, না হলে খুব ড্রাই হয়ে যায়। সেই জন্য আমরা 2-1 বার করে এপিট ওপিট করে ভালো করে বাটার গ্রিস করে নেব। বাটার লাগানো হয়ে গেলে এবারে আমরা ওভেনের ডোরটা আবার বন্ধ করে দেবো। 5 মিনিট মতন কুক করে নিয়ে আবার ওভেন থেকে ট্রেটা বার করে আমরা চিকেনগুলো আর একবার পাল্টে দেব, দিয়ে ভালো করে আমরা বাটার ব্রাশ করে নেব। এই সমস্ত কাজ আমাদের খুব সাবধানতার সাথে করতে হবে, হাতে যাতে গরম ছ্যাঁকা কিংবা কিছু না লাগে। তার জন্য আমরা অবশ্যই কোনো গ্লাভস পরে নেব। চিকেনের পিসগুলো গ্রিল টাইপের ট্রেতে দেওয়াতে চিকেনের যে এক্সট্রা জুস আর যে এক্সট্রা অয়েলটা রয়েছে সেটা সম্পূর্ণ নিচের ট্রেতে পড়ে যাচ্ছে। আমরা যদি ডাইরেক্ট একটা সিম্পল ট্রেতে দিতাম তাহলে পুরো চিকেনটা জলজলা ভাব থেকে যেত। ভালো করে বাটারটা ব্রাশ করার পরে আর একবার আমরা 5 মিনিট কুক করে নেব চিকেনের পিসগুলো। তাহলে আমাদের চিকেন কাবাবগুলো সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এরপরে আমরা খুব সাবধানতার সাথে ট্রেটা বার করে নেব ওভেন থেকে। আমাদের চিকেন কাবাবগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমরা প্লেটে সুন্দর করে সার্ভ করে দেব। আমাদের চিকেন কাবাবগুলো সম্পূর্ণ রেডি সার্ভ করার জন্য। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রান্না কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইবও করবেন। আমি আপনাদের অপেক্ষায় থাকি যে আপনারা কি কমেন্ট করছেন সেটা জানার আগ্রহটা আমার অনেক বেশি থাকে, সুতরাং অবশ্যই রেসপন্স করবেন।